পারবে কিচেনে আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। ঘ্যাটকলের ডাটা কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা। আর বন্ধুরা, আজকে আবার একটা নতুন টিপস নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি আজকে ঘ্যাটকলের ডাটাটা রান্না করে নেব। আমি আগে একদিন পাতাটা বেটে নিয়েছি, আপনাদের সেই রেসিপিটা আমি দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। যারা যেসব বন্ধুরা এখনও দেখেননি তারা দেখে নেবেন। আর আমি ডাটাটা কি দিয়ে রান্না করছি সেই উপকরণগুলো একবার দেখে নিন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা জিরে, হলুদ, নুন, ধনেপাতা, সর্ষে বাটা, জিরে আর 4টে কাঁচা লঙ্কা। আর আমি এই যে দেখুন, ঘ্যাটকলের ডাটাটা এইভাবে খোসা ছাড়িয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আর সবজিটা কি নিয়েছি দেখে নিন। এখানে আলুটা এরকম সরু করে কেটে নিয়েছি, আর পটলটা এরকম সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি বেগুনটা এভাবে কেটে নিয়েছি। আর এখানে হাফ বেগুন নিয়েছি, বেগুনটা আমি হাফ নিয়েছি। আর এখানে আমি ক্যাপসিকামটা হাফেরও হাফ নিয়েছি। এবার আমি উপকরণগুলো একসাথে করে নিয়ে রান্না করে নেব, আপনারা সেটা দেখতে থাকুন। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। আমি এবার গোটা জিরেটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। সব সবজি কটা একসাথে দিয়ে দেবো আমি। পটল এগুলো, ক্যাপসিকাম, আর তার সাথে একটু নুন। বেগুনটা আমি একটু পরে দেবো। এটা একটু আমি ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনটা দিয়ে দেব। আমি আরও কিছু টাইম নেড়ে চেড়ে নেব। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার ওই ঘ্যাটকলের ডাটাগুলো দিয়ে দেব। দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার যে জিরেটা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। হালকা একটু সামান্য জল দিয়ে দেব। এবার একটু হলুদ দিয়ে দেব, আর একটু স্বাদ অনুযায়ী নুন। ভাজাতে আমি নুনটা বেশি দিয়েছিলাম, ওর জন্য আমি নুনটা অল্প দিলাম। আর জল দিয়ে দিলাম। কিছুটা সময় আমি ফুটতে দেব, 2 মিনিট মতো ফুটবে। তারপরে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর ওখানে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সেটা ঠিক হওয়ার আগ দিয়ে দেব। বেশি আগে দিলে, সর্ষেটা আগে দিলে তেতো হয়ে যায়। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে দিলাম। আমার ঘ্যাটকলের ডাটা
ডাঁটাটা রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে আজকে একটা নতুন টিপস দেব। এই যে আমি ঘ্যাটকোলটা রান্না করেছি, ঘ্যাটকোলের ডাঁটাটা কাটতে গেলে অনেকের হাত চুলকায়। এবার আপনারা কিভাবে কাটবেন? হয় হাতে গ্লাভস পরে কাটবেন, আর না হয় যদি আপনার হাতের কাছে গ্লাভস না থাকে, হাত দিয়ে কাটা হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন? তার জন্য হাতে হয় লেবু দেবেন, না হয় গ্যাসটা জ্বালিয়ে একদম সিম করে দিয়ে হাতটা সামান্য আগুনে হালকা ছেঁকে নেবেন, দেখবেন হাতে চুলকনিটা চলে গেছে। আজকের এই টিপসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আগামী দিন আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।